আসসালামু আলাইকুম। ট্যাফে মহামহান 5450 ট্রাক্টরটি আসলে 2012 মডেল, তবে বর্তমানে রানিং, কোনো কাজ নাই। ইঞ্জিন গিয়ারবক্স একদম ফ্রেশ আছে, ইঞ্জিনে কোনো গ্যাস নাই, মোবিল খায় না, এ ধরনের কোনো সমস্যা নাই ইঞ্জিনে। মোটামুটি টিপটপ কন্ডিশন বলা চলে। গাড়িটা হাইড্রোলিক বডি সহ আছে, হাইড্রোলিক বডি আছে সাথে। বডিটা চ্যানেলের বডি, অ্যাঙ্গেল দিয়ে বানানো না, ইউ চ্যানেলের বডি। প্ল্যাটফর্ম শিট ভালো আছে। গাড়ির বডির টায়ারটাও একদম ফ্রেশ আছে, জগে কোনো সমস্যা নাই, জগও ভালো আছে। গাড়িটা বর্তমানে আছে রংপুর জেলার তারাগঞ্জ থানায়। আপনার যদি গাড়িটা পছন্দ হয় তাহলে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে যে দুইটা নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বার দুটো যোগাযোগ করলে গাড়িটা নিতে পারবেন। একদম ফ্রেশ গাড়ি আছে, হাইড্রোলিকের কোনো সমস্যা নেই। গাড়ির ইঞ্জিন গিয়ারবক্সেও কোনো সমস্যা নেই। হ্যাঁ, একটু কালার আছে, কিন্তু পুরাতন গাড়ি হিসেবে তো সেটা আর কি মানে নেওয়াই লাগে। তবে গাড়ির ইঞ্জিন গিয়ারবক্স একদম পারফেক্ট আছে, ইঞ্জিন গিয়ারবক্সে কোনো কাজ নেই। হাইড্রোলিক বডি সহ গাড়ি। গাড়িটার দাম 3 লক্ষ টাকা চাওয়া হচ্ছে। এর মধ্যে সামান্য কিছু হয়তো বা কমানো যেতে পারে। আসলে যারা অল্প বাজেটের বডি গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। যদি পছন্দ হয় তাহলে স্ক্রিনে যে নাম্বারটা দেখা যাচ্ছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর গাড়িটা এক টাকাতেই স্টার্ট আছে। টায়ারের কন্ডিশন, সামনের টায়ার দুইটা তো দেখতেই পাচ্ছেন, সামনের টায়ার দুইটা চালানোর কন্ডিশনে আছে। আর ইঞ্জিনের বড় টায়ারটা 4 আনা মতো বিট আছে, 4 আনা বিট আছে। একদম ফ্রেশ বলা চলে। গাড়িটা নিয়ে সাথে সাথেই চালানোর উপযোগী আছে। গাড়িটা সাথে সাথেই ক্যারিংয়ে লাগাই দিতে পারবেন গাড়িটা নিলে। আর গাড়িটার দাম চাওয়া হচ্ছে 3 লক্ষ টাকা। এর মধ্যে সামান্য কিছু হয়তো বা কমতে পারে যদি আপনাদের পছন্দ হয়, বা এই বাজেটে গাড়ি খুঁজতেছেন যারা, ট্যাপে গাড়ি, মহামহান গাড়ি নেবেন। বেশ শক্তিশালী গাড়ি ট্যাপের মধ্যে। আর গাড়িটার ইঞ্জিনের ড্যামেজ নাই বললেই চলে, গিয়ারবক্সও পারফেক্ট আছে। আর একটা জিনিসে গ্যারান্টি দেওয়া যাবে, গাড়ির হাড়ির যেটা আছে, হাড়ির পাইলট বেয়ারিংয়ের জায়গাটা ভাঙা নাই, ওটা ফ্রেশ আছে, হাড়িটা ফ্রেশ আছে। কারণ দেখা যায় অনেক সময় ট্যাফে মহামহান গাড়ির বা ট্যাফে গাড়ির ওই হাড়ির পিছনের হাড়ির পাইলট বেয়ারিংয়ের জায়গাটা ভেঙে থাকে, ওটা ঝালাই করে অথবা চালায় নিয়ে পরে বিক্রি করার সময় না বলে বিক্রি করে দেয়। তবে এই গাড়ির ওটা কোনো সমস্যা নেই, পাইলট বেয়ারিংয়ের জায়গা একদম ফ্রেশ আছে। আর গাড়িটা চ্যানেলের দিয়ে বানানো গাড়ি। তো আপনারা যারা এই বাজেটে গাড়ি খুঁজতেছেন তারা যোগাযোগ করতে পারেন। নিয়ে চালানোর উপযোগী গাড়ি, নিয়ে সাথে সাথে চালাতে পারবেন। তো আপনার যদি পছন্দ হয় তাহলে যোগাযোগ করেন, স্ক্রিনে যে নাম্বারটা দেখা যাচ্ছে সেই নাম্বারে। আর গাড়িটা বর্তমানে আছে রংপুরের তারাগঞ্জ থানায়, রংপুর জেলার তারাগঞ্জ থানায়। আর বাইরে থেকে যারা গাড়ি নিতে যাচ্ছেন তারা কোনো সমস্যা নেই, যদি আপনাদের পছন্দ হয় তাহলে যোগাযোগ করুন। গাড়িটা ট্রাকে করে পাঠিয়ে দেওয়া সম্ভব, যদি সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আসতে হবে। আপনি এসে গাড়ি দেখে শুনে যদি প্রয়োজন পড়ে তাহলে হয়তো বা কভার ভ্যান ভাড়া করে গাড়িটা পাঠিয়ে দেওয়া যাবে, এই নিয়ে সমস্যা নাই। তো আপনার যদি পছন্দ হয় তাহলে যোগাযোগ করুন, স্ক্রিনে যে নাম্বারটা দেখা যাচ্ছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।